প্রতি গ্রীষ্মেই ছোট্ট মেয়ে ইলোরা আসে তার নানির বাড়িতে। গ্রামের বেড়াজালে আবদ্ধ এক দুনিয়ায়, যেখানে বিকেলের আলোতে গল্পেরা জন্ম নেয়। গ্রামের দক্ষিণ দিকটায় দাঁড়িয়ে আছে এক ভগ্নপ্রায় প্রাসাদ। লোকেরা বলে ওদিক থেকে কখনো সখনো ভেসে আসে পিয়ানোর সুর, কিন্তু কে বাজায় আজও কেউ জানে না। একদিন এমনই এক ঝকঝকে বিকেলে নানি মার্থা গল্প বলতে শুরু করলেন। নানি বলেছিলেন, ওই বাড়িতে একসময় বাজত জাদুর পিয়ানো। যেই বাজাতো সে হারিয়ে যেত সুরের ভেতর। ইলোরা হেসে ফেলল, মিষ্টি দুষ্টুমিতে বলল, যদি সত্যিই হয়, আমি গিয়ে দেখব কে বাজায়। নানির মুখের উদ্বেগে গল্প থেমে গেল, আর বাইরে টুপটাপ শুরু হলো বৃষ্টি। রাত, ঝড়ো হাওয়া, জানালার কাছে ঝনঝন করে বৃষ্টির ছোঁয়া। জানালার পাশে বসে ইলোরা শুনছে একটা ধীর, দুঃখভরা পিয়ানোর সুর ভেসে আসছে কোথা থেকে জানো। বিড়াল বৃষ্টি, কানের পেছন চুলকার। ইলোরা ফিসফিস করে বলে ওঠে, দেখবি তো বৃষ্টি, আমরাই জানব সত্যিটা। তার লণ্ঠন জ্বলে উঠল, সোনালি আলো দুলে উঠল ঘরে, আর সেই আলোয় ধীরে ধীরে সে বেরিয়ে পড়ল বাড়ির পেছনের পথে, বৃষ্টির বুক চিরে। প্রাসাদের দরজা খুলতেই কচমচ আওয়াজে সাড়া দিল নিস্তব্ধতা। দেয়ালে ঝুলছে শত বছরের পুরনো প্রতিকৃতি, যাদের চোখে এখনও আলো টলমাল করছে। ধুলোয় ঢেকে থাকা মেঝে কেঁপে ওঠে তার পদক্ষেপে, আর হঠাৎ এক ছবির ফ্রেম নড়ে ওঠে। ইলোরা সামনে থাকা এক বিশাল আয়নায় নিজেকে দেখে। তার পিছনে দাঁড়িয়ে আছে এক ছোট ছেলে, মলিন পোশাক, নীরব হাসি মুখে। ছোট ছেলেটি নরম স্বরে বলে, তুমি সুর শুনতে এসেছ? ইলোরা কিছু না বলে শুধু মাথা নাড়ে। ছেলেটি আবার জানায়, আমি রোয়েন, আমি সেই গান শেষ করতে পারিনি। রোয়েন ইলোরাকে নিয়ে গেল একটা পিয়ানোর ঘরে। ছেঁড়া পর্দা, ধুলোয় ঢাকা মেঝে, আর মাঝখানে সেই পুরনো পিয়ানো। কেউ নেই সেখানে, তবু চাবি একলা বাজছে। রোয়েনের কণ্ঠে চাপা ব্যথা, এই বাদন থামলে বাড়ি ঘুমিয়ে পড়বে, আমি মিলিয়ে যাব। ইলোরা তাকিয়ে থাকে তার দিকে, বলে, তাহলে গানটা শেষ করতেই হবে। ইলোরা সাহস করে বসে পড়ে পিয়ানোর কাছে। রোয়েনের আলতো ছোঁয়ায় একসঙ্গে নেমে আসে সুর। বাতাসে ধুলো নাচতে থাকে, দেয়ালের ছবিগুলো যেন হাসে। সুরে সুরে আলো ঝিলমিল। শেষ নোট বাজতেই সোনালি আলো ছড়িয়ে পড়ে। এক মুহূর্তের জন্য প্রাসাদটা জীবন্ত হয়ে ওঠে, কিন্তু সেই আলোতেই ধীরে ধীরে গলে যাচ্ছে রোয়েন। তার কণ্ঠ ভেসে আসে, ধন্যবাদ, এখন আমি ফিরে যাচ্ছি যেখানে গান শেষ হয়। দরজা খুলে বাইরে বেরিয়ে এলো ইলোরা। ভোর হয়ে গেছে, ঝড় থেমে গেছে, আকাশে হালকা লালচে আলো। নানি দৌড়ে এলেন আবেগ নিয়ে, বললেন, ওই প্রাসাদ তো কাল রাতে হঠাৎ ভেঙে পড়েছে। ইলোরা কিছু বলল না। পিছনে বাতাসে এখনও ভেসে আসছে এক ক্ষীণ পিয়ানো সুর। প্রাসাদ নেই, তবু গাইছে কে যেন। ইলোরা মৃদু হেসে বলল, রোয়েন, তোমার গান এখন আমারও। প্রভাতের আলোর ভেতর বনের ওপর দিয়ে একটি ক্ষণিক ছায়া হাত নেড়ে মিলিয়ে যায়। রয়ে যায় শুধু ফিকে পিয়ানো সুর আর এক নতুন দিনের সূচনা।